অবশ্যই আমি যে প্রথম ফ্রিজটা আপনাদের দেখাবো এটা একদম লো বাজেটের ভিতরে। লো বাজেটের? জি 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 132 লিটার। 132 লিটার সিএফটি হিসাবে এটা হচ্ছে 8.5 সিএফটি। 8.5 সিএফটি। এটার প্রাইস কত? একদম ছোটখাটো ছোট ফ্যামিলির জন্য খুব পারফেক্ট। জি এটার এমআরপি হচ্ছে 26,990। 26,990 এবং কোনো ডিসকাউন্ট? অবশ্যই, এটা ডিস্ট্রিবিউটর পয়েন্ট, এখানে আপনার 12 মাস ডিসকাউন্ট। 12 মাস ডিসকাউন্ট সাথে অন্য কোনো পুরস্কার? সাথে প্রতিটা ফ্রিজের জন্য আমরা নিজেদের আপনার ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে আমরা বিভিন্ন উপহারের ব্যবস্থা করে থাকি। উপহারের? আচ্ছা, ওখানে একটা দেখতে পাচ্ছি যে ঈদের, এটা কি এখনো আছে? না, এই অফারটা আসলে এখন अवेलेबल না, এখন ঈদের সময় ছিল, এই কোরবানি ঈদের সময়। যাক, এরপর এই দুটো কি সেম না? হ্যাঁ, এই দুইটাই সেম। এরপর এর থেকে আরেক সিএফটি বেশি আপনার। এটা আর এক সিএফটি। এটা কত? এটা হচ্ছে 157 লিটার, 9.5 57। একটু দেখাই স্পেসিফিকেশনটা। 157 লিটার না? এটার প্রাইস? কালারটা অনেক সুন্দর। 28,990। 28,000। আর প্রত্যেকটা তো ডিসকাউন্ট। আর ডিসকাউন্ট সম্পর্কে একটু কথা বলি। এই ডিসকাউন্ট কত পার্সেন্ট দিচ্ছেন, মানে রেঞ্জটা যদি একটু? ডিসকাউন্ট হচ্ছে আপনার মার্কেটের তুলনায় আমরা ডিস্ট্রিবিউটর পয়েন্ট হিসেবে আমরা সবসময় বেশি দিয়ে থাকি। তো মার্কেটে হচ্ছে এভারেজ আপনার হাইয়েস্ট 14% দেয়, আমরা নরমালি হলে আমরা 15% দেওয়ার চেষ্টা করি। এবং আপনি জেনে খুব খুশি হবেন, আমরা হচ্ছে পটুয়াখালী জোনের ভিতরে সবথেকে বড় ডিস্ট্রিবিউটর। সবথেকে বড় ডিস্ট্রিবিউটর এবং আমরা জোনাল ফার্স্ট হয়েছে। আমাদের ইয়াস, ও এই যে দেখতে পাচ্ছি, এই যে এইটা না? এটা জি জি। ও আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে। জি আচ্ছা, যা পরবর্তী ফ্রিজটা এটার? জি, তারপরে আপনি 12.5 সিএফটির ভিতরে। আচ্ছা আচ্ছা, 12.5 সিএফটি। জি, 12.5 সিএফটির ভিতরে আপনার 223 লিটার। 223 লিটার। জি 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 জি। এটা হচ্ছে 37,490। 37,490। দেখেন এই ফ্রিজটাও কিন্তু এটা হ্যান্ডেল আছে। ওরে এখানে কি এই যে এটা তো একটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি হ্যান্ডেলটাও খুব ভালো। ও আচ্ছা। তারপর এর থেকে যদি আপনি একটু বড় বেশি বাজেটে, আর এখানে কি লেখা এটা যে এক্সক্লুসিভ, মানে আপনাদের সার্ভিস? হ্যাঁ, আমাদের যে সার্ভিস পয়েন্টটা ওটা কিন্তু আপনার বিশেষ করে উপজেলা ভিত্তিক কিন্তু কোনো সার্ভিস পয়েন্ট নাই। আমাদের এই মঠবাড়িয়া সার্ভিস পয়েন্ট দিয়া আপনার ভান্ডারিয়া, পাথরকাটা, বরগুনা, আপনার বিভিন্ন জায়গার কাজ করা হয় শুধু মঠবাড়িয়া সার্ভিস পয়েন্ট থেকে। আর যখন ছিল না তখন আমরা মঠবাড়িয়াতে আমরা নিজস্ব আমাদের উদ্যোগে আমরা কিন্তু কাস্টমারদের আমরা সার্ভিস দিয়েছি। জি জি। এটা তো বড়, মাশাআল্লাহ অনেক বড়। এটা হচ্ছে 14 সিএফটি 252 লিটার। 14 একটু দূর থেকে যদি দেখাই দর্শকের, 14 সিএফটি 200 কত? 252 লিটার। 252 লিটার। কালারটা তো সুন্দর, কালার ভিতরে একদম স্ট্যান্ডার্ড কালার ভিতরে সুন্দর, মানে দাগ মানে খুব ভালো লাগছে। ক্যামেরা হয়তো বইটা ক্যাচ করবে না, ভিতরেও প্রত্যেকটাতে এরকম একটা দেখতেছি। হ্যাঁ, কোম্পানি দিয়ে। আচ্ছা, যাই হোক, এখন এইখানে ভিতরে তো এটার মনে হয় ডিপ নিচে না? না, এগুলো হচ্ছে নরমাল উপরে, ডিপ উপরে, নিচে হচ্ছে নরমাল ওই যে বক্স আছে। আচ্ছা, এরপরে আপনি যদি বক্সের ভিতরে নিতে চান নিচে ড্রয়ার, সেক্ষেত্রে এইটা হচ্ছে ওয়ালটনের সবথেকে ছোট, মানে আপনার 10.5 সিএফটি 177 ছোট ওয়ালটন। এইটাই মানে ওয়ালটন টোটাল এটাই বক্সের ভিতরে, বক্সের নিচে ড্রয়ারের ভিতরে। এটা কিন্তু একটা ছোটখাটো ফ্যামিলি যারা ড্রয়ার পছন্দ করে, তিন ড্রয়ার যারা তিনটা ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট, যারা ড্রয়ারের ভিতরে পছন্দ করেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। কত লিটার কত সিএফটি? এটা হচ্ছে আপনার 10.5 সিএফটি 177 লিটার। 177। এমআরপি হচ্ছে 34,490। আর প্রত্যেকটার সাথে তো ডিসকাউন্ট থাকছে, ওটা না বলি আসলে তো 10 থেকে 15 ভিতরে দিবেন। জি জি জি। এরপরে এইটা হ্যান্ডেল, এটা হচ্ছে এই মডেলটারই আরেকটা ভার্সন। জি, এটা হচ্ছে এই যে ইয়া আছে হাতে ধরনের জন্য, এর কিন্তু আপনার 500 টাকা ডিফারেন্স। 500 টাকা ডিফারেন্স, মানে এটা বেশি। এই মডেলটা দেখতে পারেন, এই মডেলটা হচ্ছে কোম্পানি একদম নিউ আনছে, একদম নতুন। জি, এইটার থেকে কিন্তু এটা লিটারে বড়, সিএফটি তেও বড়, কিন্তু দাম কিন্তু এটার থেকে আরো 1,500 টাকা কম। 1,500 টাকা কম। কারণ কি? কারণ হচ্ছে এটা মার্কেটে আনছে নতুন ফিডব্যাক দেখার জন্য। কারণ অনেকেই আসে কিন্তু যে 30-এর ভিতরে একটা ফ্রিজ চাই, 30-এর বক্সের ভিতরে। এটা সুন্দর, দেখা যায় এটা আমরা দেখতে অনেক সুন্দর এই জায়গা। হ্যাঁ, বক্সগুলো সুন্দর। জি, ডিসকাউন্ট দিলে দেখা যায় এটা 30-এর ভিতরে চলে আসে 30-এর মতো। আচ্ছা, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর। এরপরে একটা মডেল দেখাই আপনারে। এটা তো হ্যান্ডেলটাও খুব সুন্দর। 11.5 সিএফটি 207 লিটার। 207 লিটার। জি, এটা 3 ড্রয়ার। আচ্ছা, হ্যাঁ, একটা দুটো তিনটা ড্রয়ার গুলো বেশ বড় সড়। ওরে বাবা, এটা অনেক বড় ড্রয়ার, অনেক কিছু রাখতে পারবে, মানে ছোট না, সব ড্রয়ার বড়। জি, আর এটা এই যে সেম মডেল, শুধু আপনার এই যে ডাবল গ্লাস আর সিঙ্গেল গ্লাস। এই তিনটে মনে হচ্ছে সেম নাকি? না, এটা হচ্ছে আপনার
12.5 সিএফটি 12.5 223 লিটার। জি, এটার এমআরপি হচ্ছে 37,990। আচ্ছা, এটা কিন্তু একদম আপনার মাঝারির ভিতর পারফেক্ট ও আচ্ছা, হ্যাঁ সবই ড্রয়ার, নিচের ড্রয়ার। আচ্ছা, আর এই মডেলটা হচ্ছে আপনার 12.5 সিএফটির ভিতরই 218 লিটার। জি, কিন্তু এটা হচ্ছে আপনার 4 ডয়ার 4 ডয়ার প্লাস আলাদা একটা আইস ট্রে আছে। জি জি, হ্যাঁ দেখতে একদম ডিপ নরমাল 50-50। জি। আর যদি বড়র ভিতরে চান, বড়র আচ্ছা, আর ভিতরে এইগুলো এই দুটো তো এক, এটাও এক। হ্যাঁ হ্যাঁ, এটা আপাতত এক। আর ইনভার্টার দেখতে পাচ্ছি, ইনভার্টারের ভিতরে আপনার এই যে এটা কি, এটা কত? এটা উপরে ডিপ, এটা ওই যে এটা উপরে ডিপ না? ও আচ্ছা, নিচে নরমাল। অনেকে নিচে পছন্দ করে, অনেকে উপরে পছন্দ করে। আর এইটা ইনভার্টার, ইনভার্টার তো অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, অনেক বিদ্যুৎ সাশ্রয়ী প্লাস এটা হচ্ছে আপনার 348 লিটার। 348 অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। ইনভার্টার যারা উপরে ডিপ পছন্দ করে তাদের জন্য এটা ডিপ কোথায়, মানে এটা ডিপ হচ্ছে উপরে, উপরে তো ডিপ নিচে নরমাল। পুরো হাত ঢুকে যাচ্ছে আমার। হ্যাঁ, বিশাল বড়, লিটার ক্যাপাসিটি অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ। 348। আর এইটা হলো ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ। আর এই ফ্রিজটা হচ্ছে ওয়ালটনের ড্রয়ারের ভিতরে সবথেকে বড় ফ্রিজ। ও, সবথেকে বড়। ও আচ্ছা, দেখি একটু, এই যে দেখেন, হ্যাঁ ড্রয়ারটা তো বেশ বড়। আর এটা এই যে এগুলো হলো, এটা হচ্ছে আপনার এই যে ফল ফ্রুটস রাখার জন্য আপনার এই ড্রয়ারটা ইউজ করতে পারবেন। তাপমাত্রার যে ব্যাপারটা আপনি ম্যাক্সিমাম করতে পারবেন, আপনার মিনিমাম করতে পারবেন। জি জি। এটার আপনার এটা কি ফ্রোস্ট না নন ফ্রোস্ট? না, এটা হচ্ছে আপনার ফ্রোস্ট। নন ফ্রোস্ট হচ্ছে যেগুলো ইনভার্টার। এই যে ইনভার্টার এগুলো, মানে ওয়ালটনে কি সব ইনভার্টার গুলো নন ফ্রোস্ট? হ্যাঁ, ইনভার্টার বলতেই নন ফ্রোস্ট, সব নন ফ্রোস্টরা। যাই হোক, আজকের ভিউয়ার্স এই ওয়ালটনের ফ্রিজের দাম দেখলাম। আর এই বিস্তারিত জানার জন্য আমি এই শোরুমের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আর যদি কারো প্রোডাক্ট পছন্দ হয় এবং কিনতে আগ্রহী হন, তাহলে ওনার সাথে যোগাযোগ করে সেটি পারচেজ করতে পারবেন। শুধু ফ্রিজ না, এখানে আপনি টিভি, ওয়াশিং মেশিন, হ্যাঁ সবই আছে দেখতে পাচ্ছেন। ফ্রিজ, গ্যাস স্টোভ, রাইস কুকার, গ্রাইন্ডার, ব্লেন্ডার, ইলেকট্রনিক্সের সবকিছু পণ্যই পাবেন এবং সুলভ মূল্যে। সব সুলভ মূল্যে এবং ডিসকাউন্ট দিবেন। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।